ইনপুটে দেখা গেল প্রথমে কিছুটা নয়েজ আসলো। ক্লাস এবি অ্যাম্প্লিফায়ারগুলোতে নয়েজ খুবই কমন, তবে একটি তার দিয়ে যদি গ্রাউন্ড করা যায় সেক্ষেত্রে নয়েজটা অনেক বেশি রিডিউস হয়ে যায়। ফুল ভলিউমে অনেকখানি ডিস্টরশন খেয়াল করলাম, অর্থাৎ সাউন্ডটা কিছুটা ফেটে গিয়েছিল। যদিও ফুল ভলিউমে কখনোই দেওয়ার প্রয়োজন পড়ে না, এমনিতেই অনেক বেশি সাউন্ড হয়। আপনারা যদি 50 to 60% ভলিউমে রাখেন তাহলে 4 ইঞ্চির দুইটা স্পিকার চালানোর জন্য এটা যথেষ্ট।